ভাই মাত্র 15,000 টাকা ওয়ালটন ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ ফ্রিজ। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রিজ আপনার। এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ থাকবে, এই পার্টটা এই হচ্ছে ডিপ এবং পুরোটা হচ্ছে নর্মাল। এখানে বিভিন্ন বোতল ক্যান্টেন রাখতে পারবে, নিচে কিছু ভেজিটেবল ফ্রুটস রাখতে পারবে। মোটামুটি একজনের জন্য, ব্যাচেলার ফ্যামিলি বা আপনার ফার্মেসির জন্য খুব ভালো একটা চয়েস, মাত্র 15,000 টাকা। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ওয়ালটন ফ্রিজ নিয়ে। আপনি যারা খুব চিপ প্রাইসের মধ্যে ডিসকাউন্টের মধ্যে ফ্রিজ কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হবে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবেন জিএসপি থেকে নাইম ভাই। নাইম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আপনার শোরুমটির নাম এবং লোকেশনটা ক্লিয়ার করুন। আমার শোরুমের নাম হচ্ছে G.H.P Electronics, নাসির টাওয়ার। আমার শোরুমটা হচ্ছে নিচতলা থেকে 5তলা পর্যন্ত আমার শোরুম। নিচতলা 2তলা ওয়ালটন পাবেন, 3তলায় ভীষণ এবং 3তলা 4তলা আমাদের সিঙ্গার আছে। আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে জনকমোড় ঢাল দিয়ে নামলে আমাদের পুরো ভবনটা দেখতে পারবে। আচ্ছা ভাই, আপনাদের আজকে কত % ডিসকাউন্ট দিতেছেন? আজকে আমরা 19% ডিসকাউন্ট দিচ্ছি, ডেলিভারিটা ফ্রি থাকবে 19%? হ্যাঁ, এবং ঢাকার বাইরে হচ্ছে আপনার 1000 টাকা ডেলিভারি চার্জ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আর যদি কেউ শোরুমে আসে ডেলিভারি ফ্রি না নেয় তো তার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। আচ্ছা, 19% না দিয়ে একটু বাড়ানো যায় না? 1%? 1% বলতে 1% না, আমি ওটা আরও দেখা যায় 2%ও বাড়াবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আলোচনা। কিন্তু ডেলিভারিটা ফ্রি তখন দেওয়া যাবে না। আমি যদি আগে ডেলিভারি ফ্রিটা বলে ফেলছি, তখন যদি পার্সেন্ট বাড়ায় দেওয়া ডেলিভারি ফ্রি চাই, তাহলে ক্ষেত্রে আমাদের সম্ভব না। হয় ডেলিভারি ফ্রি নিতে হবে, না ডেলিভারি ফ্রি ছাড়া তাদের জন্য 21% দেওয়া যাবে। ঠিক আছে, তো আজকে ফার্স্ট অফ কোন ফ্রিজটা শুরু করতে? ফার্স্টে আমরা ছোট ফ্রিজে শুরু করি। আচ্ছা আচ্ছা। আর এটা থেকেও একটা ছোট সাইজ হয়, এটা হচ্ছে 157 লিটার, একটু ডেলিভারিতে গেছে। ওটা হচ্ছে 132 লিটার, সেম ফ্রিজই হয়। ওটা আমার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 21,900 টাকা ওটা। আচ্ছা। আর এটা হচ্ছে 157 লিটার, মডেল হচ্ছে 1D4। যদি একটু ভিতরটা দেখাই, এই হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল। 157 লিটার ফ্রিজ। এই ফ্রিজটা আমার 3 থেকে 4টা কালার অ্যাভেলেবেল আছে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 29,190 টাকা। এখানে 19% ডিসকাউন্ট আছে, 23,700 টাকা। শোরুমে আসলে ডেলিভারি ফি না নিলে তারা 21% ডিসকাউন্ট পাবে, তখন হবে মাত্র 23,000 টাকা। 23,000? হ্যাঁ, এটা হচ্ছে 157 লিটার 1D4 এর মধ্যে 5 স্টার রেটিং আছে, বিদ্যুৎ বিলটা কম আসবে। চলো আমি ভিডিও করতেছি। এটা হচ্ছে 1F3, 176 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 1F3। এটার মধ্যে কয়েকটা কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এটা 50-50 এর মধ্যে, খুব ভালো একটা সাইজ। এটা এই যে ডিপ, এই পার্টটা হচ্ছে নর্মাল। এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল হবে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 32,590, ডিসকাউন্ট দিয়ে 26,400 টাকা অনলি এটা। আচ্ছা, ওয়ালটনের ভিতরে মজার বিষয় হচ্ছে আপনার বাজেটের মধ্যে আপনার ফ্রিজগুলো কিনতে পারবেন, কারণ ওয়ালটন যে গরিবের বন্ধু বলা চলে আর কি। এই ওয়ালটন হচ্ছে আপনার আমাদের ফ্রিজ চালানো শিখেছে। মাত্র আমরা 15,000 টাকা ফ্রিজ দিচ্ছি আমরা। আচ্ছা, দেখা যায় তার একটা ফ্রিজ লাগবে, ছোট একটা ফ্রিজ হলেও লাগবে তার, যে ডিপ না হলেও চলে। ব্যাচেলার যে আছে, একজন ফ্যামিলি একজন সে, তার জন্য ফ্রিজ আছে, ওটাও দেখাবো ইনশাআল্লাহ আমরা। আচ্ছা। এটা হচ্ছে 176 এর মধ্যে। এই ফ্রিজটার সাথে এই ফ্রিজটার কোনো পার্থক্য নেই, শুধু ডোরের ডিজাইনটা ছাড়া। এর জন্য 500 টাকা বেশ কম আছে ডোর ডিজাইনের জন্য। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে এমআরপি হচ্ছে 33,190, ডিসকাউন্ট দিয়ে 26,900 টাকা। ভিতরটা একটু দেখাই দিই। আচ্ছা, এই ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টি কি বলবো ভাইয়া? এটা আপনার হচ্ছে 12 বছর হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর আমাদের শোরুমটা হচ্ছে এখন আমরা কোম্পানি ডিলার নিচ্ছি আর কি। আমরা ডিলার কোড দেখে আপনার মাল নিতে পারবেন। এ হচ্ছে আপনার বারকোড, এটা অবশ্যই মিলিয়ে নিতে হবে। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, পার্সেল গ্যারান্টি 4 বছর, ডোর 3 বছর, ওয়ারেন্টি 5 বছর এবং 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ, যদি কোনো বড় ধরনের সমস্যা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, রিটার্ন করতে হবে আদার্স তাতে উপজেলা আশেপাশে যে কোনো শোরুমে রিটার্ন নেবে, তাই না? জি জি, অবশ্যই। আপনার দেখা যায় যে ফ্রিজ তো সে ঢাকা থেকে নিচ্ছে। আচ্ছা। এখন আমাদের তো সারা বাংলাদেশ কাস্টমার আমাদের তো সার্ভিস হচ্ছে যে আমার এখান থেকে ফ্রিজ নিলে আপনার বাসা যেখানেই থাকুক, এবার আপনি যদি সব আপনার দেখা যায় যদি কক্সবাজারও হয়, রাঙামাটির পাহাড়ের চূড়াও হয়, তাও আপনার বাসায় হোম সার্ভিস করে দিয়ে আসবে। ফ্রিজ নিয়ে কোনো দৌড়াদৌড়ি করতে হবে না। মাশাআল্লাহ। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 26,900 টাকা, কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে। আচ্ছা। এরপর দেখা হচ্ছে 1G0, যারা একটু নিচে ডিপ চাচ্ছে, নিচে ডিপের মধ্যে এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে। এর ভিতরে বড় ছোট মাঝারি মানে উপরে হচ্ছে নরমাল, নিচে হবে ডিপ। আমার এখানে সব ধরনের ফ্রিজে পাবে। এ হচ্ছে ড্রয়ার, চাইলে ড্রয়ারের সাথে ইউজ করতে পারবে, চাইলে তারা ড্রয়ার খুলে ইউজ করতে পারবে। হ্যাঁ, সিস্টেম করছে এগুলোর মধ্যে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 33,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 27,500 টাকা অনলি এটা। এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। তারপর দেখা হচ্ছে 2A8 এর মধ্যে একটা মডেল। যদি ভিতরটা একটু দেখে, এটাও হবে উপরে নর্মাল। এটা কত লিটার হবে ডিপ? এটা হচ্ছে 218 লিটার এটা। এটার মধ্যে 4টা ছোট বড় 4টা ড্রয়ার আছে। ওয়ালটন স্টেবিলাইজার ইউজ করতে না, কোনো বড় স্টেবল করতে হবে না। 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা, 5 স্টার রেটিং আছে, বিদ্যুৎ বিল খুব কম আসবে। এমআরপি হচ্ছে 39,790, ডিসকাউন্ট দিয়ে 32,500 টাকা অনলি এটা। 32,500। তারপর দেখা হচ্ছে 2D4 244 লিটারের মধ্যে, কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে। ভিতরটা দেখাই, এ হচ্ছে ডিপ, মাশাআল্লাহ। আর এই পার্টটা হচ্ছে নরমাল। এটা উপরে ডিপ, নিচে নরমাল হবে। ফ্রিজটা মানে ভিতর দিকটা যদি আমি হাত দিয়ে যদি দেখাই, হ্যাঁ, অনেক
ভিতরে অনেক জায়গা আছে স্পেস। হ্যাঁ, এবং নরমালটা যাদের একটু নরমাল বড় দরকার তারা এই ফ্রিজটা দেখতে পারেন, নরমালটা মনে ভালো বড় আছে। আর কালারটা দেখেন 2024 এর মানে একদম পুরো লেটেস্ট কালারটা দেখেন। এটার মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে। এমআরপি হচ্ছে 38890, ডিসকাউন্ট প্রাইস মাত্র 31500 টাকা। আচ্ছা, 31500। তারপর দেখা হচ্ছে যারা একটু বড় চাচ্ছে ডয়ার ফ্রিজের মধ্যে, এটা হচ্ছে 2B6 252 লিটারের মধ্যে, কালার अवेलेबल আছে। এই হচ্ছে নরমাল, আর এই পার্টটা হচ্ছে ডিপ, যাদের ডিপটা বড় দরকার, হিউজ পরিমাণ জায়গা আছে ডিপের মধ্যে। কালার প্রিন্ট अवेलेबल আছে। বাজার মূল্য হচ্ছে 40690, ডিসকাউন্ট দিয়ে 33000 টাকা অনলি এটা। 33000। এবং অবশ্যই যখন ফ্রিজ কিনবেন, যাদের সাথে সাথে দরকার রেজিস্ট্রেশন সাথে সাথে করে নিতে পারবেন, বা রেজিস্ট্রেশনটা হচ্ছে ফ্রিজ বাসায় পৌঁছানোর পরে যখন ফ্রিজটা ঠান্ডা হয় তারপর রেজিস্ট্রেশনটা করাটা ভালো। সাথে সাথে রেজিস্ট্রেশন করা থেকে 2 দিন পরে করানোটা ভালো, কিন্তু সাথে সাথে চাইলেও করে নিতে পারবেন। এটা হচ্ছে একদম 24-এর কালার, এটা কিন্তু ম্যাট দরজা ভাই, গ্লাস পুরো সেম একদম ম্যাট, একদম হাত দিলে বোঝা যাবে আর কি। এটা সুন্দর একটা সিলভার টি করা আছে এখান দিয়ে। যদি ভিতরে দেখাই, নর্মাল ডিপ 50-50, উপরে ডিপ এবং আপনার নিচে নর্মাল। এটা আর্থ কুলিং সিস্টেম আছে। ভিতরে যে খাবারটা রাখা হবে, ভিতরের খাবার এবং বাইরের খাবার দুটোই সমান হারে ঠান্ডা হবে এটা আর কি। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 41090 টাকা, ডিসকাউন্ট দিয়ে 33300 টাকা অনলি এটা। 33300, কালার প্রিন্ট अवेलेबल আছে। তারপর দেখা হচ্ছে 2E4 GDL, এটা আপনার হচ্ছে 268 লিটার, এটার মধ্যে কালার अवेलेबल আছে। এই হচ্ছে নর্মাল, আর এই পার্টটা হচ্ছে ডিপ, এটার মোটামুটি বড় ডিপ, যারা বড় চাচ্ছে একটু আর কি। এটার মধ্যে 2টা মডেল হয়, এটা একটা মডেল আর এই পার্টটা হচ্ছে একটা মডেল। এটা কিন্তু টাচ সিস্টেম, ডিজিটাল ডিসপ্লে, এটা সম্পূর্ণ সিলভার কালারের মধ্যে, ইনভার্টার থাকবে, বিদ্যুৎ বিল সাশ্রয়ী। এটার আপনার এমআরপি হচ্ছে 42990, ডিসকাউন্ট দিয়ে 34800 টাকা। আর এটার এমআরপি হচ্ছে 45990, ডিসকাউন্ট দিয়ে 39200 টাকা। এটা সম্পূর্ণ সিলভার কালারের মধ্যে এবং সম্পূর্ণ কন্ট্রোল থাকবে বাইরে, টাচ সিস্টেম এটা। আচ্ছা আচ্ছা। তারপর দেখা হচ্ছে 341 লিটারের মধ্যে, এটা হচ্ছে 341 লিটার মডেল, হচ্ছে 3V0 GD XX ইনভার্টার মডেল। এই হচ্ছে ডিপ, যারা ডিপ বড় চাচ্ছে। এই হচ্ছে নর্মাল 50-50 মধ্যে ডিপ, নর্মালটা বড় লাগবে ইনভার্টারের মধ্যে, তারা এই ফ্রিজটা দেখতে পারে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 47790, ডিসকাউন্ট দিয়ে 38700 টাকা অনলি এটা। 38700। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে, যারা একটু আপডেট চাচ্ছে, স্মার্ট চাচ্ছে যারা, এখানে সম্পূর্ণ কন্ট্রোল এখানে টাচ করতে পারবে। এগুলো তবে ওয়াটারপ্রুফের মধ্যে একদম আপডেট বলা যায়। ওয়াটারপ্রুফ না ভাই? হ্যাঁ ভাই, ওয়াটারপ্রুফ না? হ্যাঁ, এগুলো ওয়াটারপ্রুফ। এখানে পানি লাগলে কোনো ধরনের ঝামেলা হবে না, কারণ এটা সম্পূর্ণ কন্ট্রোল উপর থেকে, এটা সার্কিট বক্সটা উপরে দেওয়া। ভিতরটা দেখাই, এই হচ্ছে ডিপ, এই পার্টটা হচ্ছে নর্মাল 50-50। ডিপের মধ্যে পকেট পাবো, নর্মালের মধ্যে হিউজ পকেট আছে। বাজার মূল্য হচ্ছে 48990, ডিসকাউন্ট দিয়ে 41600 টাকা। শোরুমে আসলে আরও 2 থেকে 3% অনার করা হবে ইনশাল্লাহ এগুলোর মধ্যে। আর এটা হচ্ছে আপনার 312 লিটার মডেল, হচ্ছে 3A2, এটাও 50-50, টাচ সিস্টেমের মধ্যে ব্ল্যাক কালার। এই হচ্ছে ডিপ, আর এই হচ্ছে নর্মাল 50-50-র মধ্যে। এটাও মোটামুটি আপনার ডয়ার এবং ইয়ের মধ্যে পকেট পাবে। এটা এমআরপি হচ্ছে 48790, ডিসকাউন্ট দিয়ে 41500 টাকা। এখানে একটা ভুল আছে, এখানে আরও প্রায় 700-র মতো কমবে এখানে। এটা হবে এমআরপি হবে 47990 টাকা এমআরপি, এটা ডিসকাউন্ট দিয়ে 40000 সামথিং এটা আর কি। একটা কথা বলে রাখি, এই প্রাইসগুলো কিন্তু ওঠানামা করে। হ্যাঁ, মানে অনেক সময় বাড়তে পারে, কমতে পারে। জাস্ট আসার আগে বা ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনার walton.com ঢুকে অবশ্যই এমআরপিটা চেক করে নেবেন। ওইখান থেকে আমরা যে ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট মাইনাস করে নিলে হবে। কত পার্সেন্ট ডিসকাউন্ট লাগবে শোরুম আসবেন, কোনো সমস্যা নেই। শোরুম এসে বলবেন আমি এত পার্সেন্ট ডিসকাউন্ট চাই আপনার কাছ থেকে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আর এটা হচ্ছে সম্পূর্ণ বেভারেজ কুলারের মধ্যে, সম্পূর্ণ একদম যারা মুদি দোকান বা আপনার রেস্টুরেন্টের মধ্যে কোক টোক বেভারেজ রাখতে চাচ্ছেন নিজস্ব মালিকানা, তাদের জন্য। এটা হচ্ছে 260 লিটার মডেল, হচ্ছে 2FO। এটা বাজার মূল্য হচ্ছে 57990, ডিসকাউন্টে মাত্র 48000 টাকা। এটা অনলি 48000 টাকা বেভারেজ কুলার। এটা হচ্ছে 3V0 341 লিটারের মধ্যে, লেটেস্ট একটা নতুন একটা কালার আসছে। একটা মডেল হচ্ছে 3V0, কালারটা নতুন আসছে, এটা 24-এর কালার। এটার মধ্যে সিলভার কালার অ্যাভেলেবেল আছে, ইনভার্টার সিস্টেম আছে এটার মধ্যে। ভিতরটা দেখি, এটা আপনার পুরো ভিতরটা কিন্তু জায়গা মনে গিয়ে হিউজ পরিমাণ জায়গা ভিতরে, এক হাত পুরো একবারে। আর এই হচ্ছে নর্মালটা 50-50, মডেল হচ্ছে 3V0, বাজার মূল্য হচ্ছে 48290, ডিসকাউন্ট দিয়ে 39100 টাকা অনলি এটা। তারপর দেখা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ডিপ, যেটা মডেল হচ্ছে 3D7 347 মধ্যে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে ডিপ, এটা আপনি ডিপও লাইট পাবেন এবং নর্মালও লাইট পাবেন। এটা 50-50-র মধ্যে অনেক বড় ফ্রিজ, পাশে এরকম চড়া। এই ফ্রিজটার নাম যদি আমি বলি, মানে কোরবানির মাংস যারা রিজার্ভ করতে চান, হ্যাঁ, তাদের জন্য মূলত এটা অনেক বড়। অনেক আছে বিজনেস করেন, যে কোরবানির মাংস রেখে বিজনেস করবেন, তারা কিন্তু চাইলে কিন্তু এইভাবে এই ফ্রিজটা নিতে পারেন আর কি। দেখা যেটা নিলাম মোটামুটি ডিপ
ফ্রিজের প্রয়োজন হবে না এটার মধ্যে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,990, ডিসকাউন্ট দিয়ে 39,700 টাকা। শোরুমে আসবেন, অবশ্যই আরও ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, আসলে আরও অনেক ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে 45,790, এটা আপনার 307 লিটার মডেল হচ্ছে 3X7, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,100 টাকা। যারা 50-50 চাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে, যারা একটু বড় ডিপ বড় নর্মাল চাচ্ছেন পাশে চড়ার মধ্যে, তাদের জন্য এমআরপি হচ্ছে 45,790, ডিসকাউন্ট দিয়ে 37,100। এটার মধ্যে 3টা কালার অ্যাভেলেবেল আছে, 3টা কালার আরও দেওয়া যাবে। এটা হচ্ছে 3A7, যারা একটু গ্লাস ডোর ছাড়া চাচ্ছেন এক কালার মধ্যে, এগুলো হচ্ছে বিসেম ডোর, আগের যে ফ্রিজগুলো হয়তো, এটা খোলার জায়গা হচ্ছে সাইড দিয়ে। এই হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ডিপ নরমাল মোটামুটি আপনার 40-60 ফ্রিজ, যারা নর্মালটা বড় যাচ্ছে ডিপ ছোট আছে তাদের জন্য 3A7 মডেল এটা, এবং সম্পূর্ণ ইয়া কালারের মধ্যে সিলভার কালারের মধ্যে। এটা এমআরপি হচ্ছে 42,990, ডিসকাউন্ট দিয়ে 35,200 টাকা অনলি। এটা 35,200 মধ্যে বড় ছিল বড় দেওয়া যাবে। এটা হচ্ছে 3A2 312 লিটার একটা মডেল, সিলভার কালারের মধ্যে, সম্পূর্ণ সলিড সিলভার। এ হচ্ছে ডিপ, এ হচ্ছে নর্মাল 50-50। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার হবে এটার মধ্যে। বাজার মূল্য হচ্ছে 45,690, ডিসকাউন্ট দিয়ে 37,000 টাকা অনলি এটা। এরপর দেখা হচ্ছে 2S2 282 লিটার, এটাও আপনার 100% ফুড গ্রেড প্লাস্টিক, 5 স্টার রেটিং দেওয়া আছে। উপরে ডিপ হবে, নিচে নর্মাল হবে। এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, আপনার ডিপে মোটামুটি ভালো জায়গা আছে, যাদের একটু বড় ডিপ দরকার। বাজার মূল্য হচ্ছে 42,190, ডিসকাউন্ট দিয়ে 34,200 টাকা অনলি এটা। 34,200। এখন দেখা হচ্ছে 2B3 ওয়ালটনের জাতীয় ফ্রিজ আর কি, যেটা খুব ভালো চলে আর কি, 50-50-র মধ্যে, একটু বাজেটের মধ্যে। যারা উপরে ডিপও লাইট পাবেন এবং নর্মাল লাইট চাচ্ছেন 50-50-র মধ্যে, ইউনিক ফ্রিজ নিতেছেন তাদের জন্য। পকেটগুলো খুব অন্যরকম কালার করছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,690, ডিসকাউন্ট দিয়ে 30,600 টাকা। কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমার তো কাছে অনেকে ব্যক্তিগত সাজেশন চাই পাই হোসেন ভাই, আমাদের জন্য মানে আমি মধ্যবিত্ত বা আমার কাছে বেশি বাজেট নেই, তাদের জন্য আমি সাজেস্ট করি এই ফ্রিজটা দেখার জন্য। হ্যাঁ, এই ফ্রিজটা কালারটা যেমন জোস এবং 50-50, আপনার দোনো সবগুলো চাহিদা পূরণ করবে অবশ্যই। হ্যাঁ, আচ্ছা, এখন দেখা হচ্ছে 2B3-র মধ্যে একটু আপডেট মডেল, এটা সাইড দিয়ে ডোর কাটা মডেল আসছে, 24-এর মডেল। এটার মধ্যে এক কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার। এই হচ্ছে ডিপ, ভিতরটা সেম থাকবে, শুধু ডোরের ডিজাইনের জন্য দামটা বেড়ে যাবে। ওটা ডিসকাউন্ট রয়েছে 30,600, আর এটা ডোর ডিজাইনের জন্য দামটা বেড়ে হবে আপনার 31,300 টাকা, শুধু ডোর ডিজাইনের জন্য। ফ্রিজ কিন্তু দুইটা এক, শুধু ডোরের ডিজাইনের জন্য 31,300 টাকা, মোটামুটি 700 টাকা বেশ কম হচ্ছে। তারপর যারা নন ফোস্ট চাচ্ছেন, যারা ছোটোর মধ্যে নন ফোস্ট 217 লিটার, এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে ছোটো নন ফোস্ট। এই হচ্ছে ডিপ, আর এই হচ্ছে নর্মাল, যাদের একটু বাজেট কমের মধ্যে নন ফোস্ট লাগবে। 2A7 217 লিটারের মধ্যে বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,990, ডিসকাউন্ট দিয়ে 32,400 টাকা অনলি এটা। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 2A3 213 লিটার একটা মডেল, কিন্তু ভিতরটা একটু দেখাই। এই হচ্ছে ডিপ, যারা 50-50 চাচ্ছেন। এই হচ্ছে নর্মাল, এটাও মোটামুটি ভালো একটা সাইজ, যাদের বাজেট কম তারা দেখতে পারেন এই ফ্রিজটা। 2A3 মডেল, এটা বাজার মূল্য হচ্ছে 34,190, ডিসকাউন্ট দিয়ে 27,700 টাকা। এবং আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা ফ্রিজ 2N5 একটা মডেল, ইনভার্টার টেকনোলজি আছে। কত লিটার? 316 লিটার ফ্রিজ, এটা 316 লিটার। এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল। কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, 40-60, পকেটগুলো ইউনিক আছে এটার মধ্যে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,490, ডিসকাউন্ট দিয়ে 36,800 টাকা, 36,800। তো আমরা এখন দেখা হচ্ছে ওয়ালটন যে সবচেয়ে বড় যে ফ্রিজটা, মডেল হচ্ছে 6A9 নন ফোস্টের মধ্যে, দেখতে 4 ডোরের মতো আর কি ফ্রিজটা। এই হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ ফ্রিজটা। এই ফ্রিজটা সবার ড্রিম একটা ফ্রিজ থাকে অবশ্যই। আর যখন কিন্তু আমরা এখানে খোলার জন্য টাচ করবো, এখানে লাইট জ্বলবে এখান দিয়ে, এটা আমি ট্যাপ লাগা রাখছি এখান দিয়ে, এটা সম্পূর্ণ লাইট জ্বলবে। ভিতরটা দেখাই, এ হচ্ছে সম্পূর্ণ নর্মাল। আইনে যারা আছে, খাবারের মানটা খুব ভালো রাখবে এবং খুব একটা মানে বলা যায় যে একটা মানে মানুষের ড্রিমি ফ্রিজ, এরকম একটা ফ্রিজ থাকলে অন্য একটা ফ্রিজ, ডিপ ফ্রিজ বা অন্য কোনো ফ্রিজ দরকার হবে না। সম্পূর্ণ নন ফোস্টের মধ্যে, ফুল ব্ল্যাকের মধ্যে, 619 লিটার মডেল হচ্ছে 6A9 GD SDDD। এবং বাইরে কিন্তু টাচ সিস্টেম আছে, এখান থেকে ফ্রিজটা কন্ট্রোল করতে পারবে এবং আপনার মোবাইলে স্মার্ট কন্ট্রোল করতে পারবে, এবং আপনার হিউম্যান ডিটেকশন আছে, যে কতবার হাঁটতেছে এটা করতে পারবে এখান দিয়ে। এটা এমনকি হচ্ছে 1,14,990 টাকা, ডিসকাউন্ট রাখতেছে 97,800। যারা আপনার চ্যানেল নাম বলবো তাদের জন্য আরও ডিসকাউন্ট আছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট। তারপর দেখাবো হচ্ছে ছোটোর মধ্যে 563 লিটার, সম্পূর্ণ মিররের মধ্যে, আয়নার মধ্যে, নতুন আসে কালারটা। তো এখান থেকে মিরর মানে মিরর লাগবে না, দেখা যাচ্ছে একদম। যদি ভিতরটা দেখি, এটা হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল। 563 লিটারের মধ্যে মডেল হচ্ছে 5F3 GD ELDD। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার হবে এটার মধ্যে। মিরর ছাড়া যদি একটা আয়নার মতো, একটা আয়না ছাড়া। এটা আমার তো হচ্ছে 96,990, ডিসকাউন্ট দিয়ে 78,600 টাকা হলো এটা, 78,600। এরপরে দেখা হচ্ছে 5F3 GD ELID। এটা হচ্ছে ভিতরে ডিসপ্লে হবে, সেম সাইজ সেম মডেলের মধ্যে, নর্মালটা সেম হবে, এই হচ্ছে নর্মাল। আর এই পার্টটা হচ্ছে ডিপ, শুধু আপনার কন্ট্রোলিংটা করতে হবে এখান থেকে, ভিতর থেকে কন্ট্রোলিং হবে এটা, বাইরে কন্ট্রোলিং না, যেন দামটাও কম। এটা
এটা, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 91,990 ডিসকাউন্ট দিয়ে মাত্র 74,500 টাকা, 74,500। তারপর দেখা হচ্ছে 380 লিটার ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ ফ্রস্টের মধ্যে, যারা আপনার ডিজিটাল ডিসপ্লে মধ্যে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে। এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল। হিউজ যারা বড় ফ্রিজ চাচ্ছে তাদের জন্য ফ্রিজগুলো হিউজ বড় ফ্রিজ। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 54,290 ডিসকাউন্ট দিয়ে 46,200 টাকা, 46,200। এবং আসলে এই ফ্রিজগুলোতে আমাদের হিউজ ডিসকাউন্ট আরও থাকবে শোরুম আসলে ইনশাল্লাহ। তারপর দেখাবো 380 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটা সম্পূর্ণ বর্ডারলেস এবং সম্পূর্ণ গ্লাস ডোর, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল কম আসবে। উপরে ডিপ হবে, নিচে হবে নর্মাল। যাদের হিউজ বড় ফ্রিজ দরকার তাদের জন্য ফ্রিজগুলো। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 52,090 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 42,200 টাকা। এটার মধ্যে 3 থেকে 4টা কালার অ্যাভেলেবেল আছে। যদি এই ফ্রিজটার মধ্যে কেউ বর্ডার নেয় তাহলে তার জন্য হবে এটা মাত্র 41,000 সামথিং, প্রায় 1,000 টাকা কম পাবে সে আরো। আচ্ছা, ফ্রিজে আরেকটা রিকোয়েস্ট করতে চাই, যারা কিনা আমার অনেক কমেন্ট করছেন না আমরা ফ্রিজ কিনতে চাচ্ছি, আমি একটু সাজেস্ট করবো তারা এখন মধ্যে কিনতে পেলে, কারণ বর্তমানে পার্সেন্টেজটা বেশি আছে, প্রাইসটাও কিন্তু কম আছে। কিন্তু ঈদ আসার সাথে কিন্তু প্রাইসটা বেড়ে যায়, পার্সেন্টেজ কমে যায়, এই জন্য আমি সাজেস্ট করবো এখনই বর্তমানে কেনার জন্য আর কি। আচ্ছা, হচ্ছে 3D8 348 লিটারের মধ্যে সম্পূর্ণ ফুল একদম সিলভার কালারের মধ্যে, এলিগেন্স অফ লাইফ, এই আপনার ডিজাইনটার জন্য দাম দিয়েছি। এটা ইনভার্টার টেকনোলজি আছে, 5 স্টার রেটিং করা আছে এখানে। যদি ভিতরটা দেখাই, উপরে হবে ডিপ আর নিচে হবে নর্মাল। যারা একটু বাজেট কম, নর্মাল ছোটোর মধ্যে ডিপ বড় চাচ্ছে তাদের জন্য ডিপটাও খুব বড়, এটা নর্মাল একটু ছোটো এটার মধ্যে। এটা বাজার মূল্য হচ্ছে 50,990, ডিসকাউন্ট দিয়ে 41,000 টাকা। এবং 100% ফুড গ্রেড প্লাস্টিক, ওয়েট বোল্ট রেজিস্টার, কোনো ধরনের বোল্ট রেজিস্টার লাগবে না। এবং আপনার ভোল্টেজটা যদি 80 নিচে থাকে তাহলেও এটা কভারেজ করবে, যদি 300-র উপরে চলে যায় তাও এটা কাজ করবে এটা। তারপরে দেখা হচ্ছে 348-এর মধ্যে আপনার ডিজিটাল ডিসপ্লের মধ্যে যেটা চাচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ ব্ল্যাক। এটা এই কালার দিন এতদিন ছিল না, মিটারের মতো। এই হচ্ছে ডিপ, একটু বড় যাচ্ছে, আর এই পার্টটা হচ্ছে নর্মাল। 3D8 348 লিটার, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 52,190, ডিসকাউন্ট দিয়ে 44,400 টাকা, 44,400। এটার মধ্যে প্রিন্টও অ্যাভেলেবল আছে, অনেক প্রিন্ট হবে এটার মধ্যে। তারপর 2024-এ যে ফ্রিজটা আসছে, 2024-এ নন ফ্রস্ট 2F1 261 লিটার ইনভার্টার টেকনোলজি। এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল। নন ফ্রস্টের মধ্যে এটা থেকে আরও 2টা সাইজ বড় আমাদের কাছে অ্যাভেলেবল আছে নন ফ্রস্টের মধ্যে। 24 হট টাইপ, হ্যাঁ, এটাও একদম 24-এর মধ্যে নতুন আসছে একদম। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,990, ডিসকাউন্ট দিয়ে 35,600 টাকা। হোসেন ভাই, মাত্র 15,000 টাকা ওয়ালটন ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ, 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ ফ্রিজ। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রিজ আপনার। এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ থাকবে, এই পার্টটা এই হচ্ছে ডিপ, এবং পুরোটা হচ্ছে নর্মাল। এখানে বিভিন্ন বোতল ক্যান্টেন রাখতে পারবে, নিচে কিছু ভেজিটেবল ফ্রুটস রাখতে পারবে। মোটামুটি একজনের জন্য, ব্যাচেলার ফ্যামিলি বা আপনার ফার্মেসির জন্য খুব ভালো একটা চয়েস, মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এরপর কিছু ডিপ ফ্রিজ দেখাই দিই আমরা বড় ভাই। এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে ছোট ডিপ ফ্রিজ, 125 লিটার, মোটামুটি ভালো স্পেস আছে। এমআরপি হচ্ছে 26,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 21,900 টাকা হলে এটা কালার অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে 145 লিটার, মোটামুটি ভালো স্পেস আছে ছোট ফ্যামিলির জন্য। গ্লাস থাকবে তাই না? না, উপরে এটিগুলোর ক্ষেত্রে গ্লাস নেই, শুধু এই একটা মডেলে গ্লাস হয়, 205-এর মধ্যে গ্লাস হয়, ছোট ফ্রিজগুলোতে গ্লাস হয় না। ও আচ্ছা আচ্ছা, গ্লাস হলে হয় কি মানে ঠান্ডা দেখা যায় যে 5টা দরকার, 5টা খুলে বাকি 5টা মাল নেওয়া যাওয়া সহজভাবে। এটা হচ্ছে 30,690, ডিসকাউন্ট দিয়ে 24,000 সামথিং এটা আসে। আর এটা হচ্ছে 205 লিটারের মধ্যে, এটার ভিতরে গ্লাস দেওয়া যাবে, যদি কেউ এটার মধ্যে গ্লাস চায় এটার মধ্যে গ্লাস দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার 34,000 সামথিং এটা কোম্পানি রেট, এবং আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 28,000 সামথিং এটার এমআরপি। আর ওয়ালটনের সবচেয়ে বড় যেটা হচ্ছে সেটা হচ্ছে 300 লিটার, 250 অ্যাভেলেবল আছে আমাদের, এখানে ডিসপ্লেতে নাই। 250,000 300 লিটার মধ্যে 2 ডোর হয়, গোডাউন আছে, হ্যাঁ গোডাউনে মাল অ্যাভেলেবল আছে। 43,000 সামথিং এগুলোর এমআরপি, ডিসকাউন্ট দিয়ে আপনার 37-এর মতো 38 মধ্যে এরকম আসবে আর কি, এগুলো ডিসকাউন্ট দিয়ে। ঠিক আছে, অলরেডি চেঞ্জ করে দিই এখানে। তো ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমরা ওয়ালটনের সবগুলো ফ্রিজ দেখানোর চেষ্টা করলাম। যদি আপনার কোনো ফ্রিজ পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়ুন, আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।